এটা আমার একমাত্র নাকচাপা গাছ, আর হঠাৎ আবিষ্কার করলাম এর প্রথম ফুল আসতে চলেছে। কিন্তু তার ঠিক দুদিন পরই সারা রাত বৃষ্টির পর যখন সকালে গাছগুলি দেখছিলাম, তখন দেখি শখের নাকচাপার ডালটি ভেঙে পড়ে আছে। কষ্ট হলেও আশা না ছেড়ে ওই টবের মাটিতেই ভাঙা ডালটি বসিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, এই ডালটার মাথায় যে কুড়ি আসছে তা এখন স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু কি আর করার। দিন 15 পর দেখলাম গাছটি মাথা ভেঙে যাওয়ায় পাশ থেকে বেশ কিছু নতুন শাখা বের হয়েছে, আর সেই ভাঙা ডালটি এখনও সতেজ আছে, আর ফুলের কুড়িগুলোও ঠিকঠাক আছে।